আমি পুরোটা দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর কতটুকু স্পেস আছে আপনি একটু দেখেন। এখানে কিন্তু ফুল সিরামিক করা, গ্রিল স্ট্যান্ড, ওভেন প্লেট এবং রিং, এবং ভিতরের স্পেসটা দেখেন ভাই আপনি কত বড়। এটাতে খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন এবং গ্রিল করতে পারবেন। পুশ সিস্টেম, এই যে সুন্দর এক পুশে খুলে যাবে। এবং লুকটা দেখেন, যা স্যামসাং ব্র্যান্ডের রাখছি। একটা হচ্ছে শার্প, আর একটা হচ্ছে মিয়াকো। 20 লিটার আছে, 23 লিটার আছে এবং 25 লিটার আছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে দেখেন অটো কুক লেখা আছে, মাইক্রোওয়েভ লেখা আছে, গ্রিল কম্বো লেখা আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ওভেনের কালেকশন নিয়ে হাজির হয়েছি। মিয়াকো ব্র্যান্ড আছে, এখানে স্যামসাং আছে, শার্পও আছে, আর আমরা কিন্তু রয়েছি আজকে নিউ আজমির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়। শপ নম্বর হচ্ছে 369 আর এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে ইমন ভাই। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছেন আজকে? আজকে তো মাইক্রোওভেন নিয়ে এসেছি। মাইক্রোওভেন বলতে অনেকে কিন্তু ভুল করে আসলে। ভাই মাইক্রোওভেন বলতে হচ্ছে কি, আমরা বাসা বাড়িতে কিন্তু আমাদের মাইক্রোওভেনটা খুবই প্রয়োজনীয় জিনিস। এখন শীতকাল হোক গরমকাল হোক, সবসময় কিন্তু 12 মাস আমাদের মাইক্রোওভেনটা খুবই প্রয়োজন হয়। কেন হয়? আমরা হঠাৎ করে ধরেন একটা খাবার, আমি রাতে দেরি করে আসছি, খাবারটা গরম করার প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু চুলায় দিতে গেলে অনেক ঝামেলা হয়। আমি মাইক্রোওভেন দিতে মাত্র 30 সেকেন্ডে খাবারটা গরম করে নিতে পারবো। 30 সেকেন্ডে? এটা কি শুধু খাবার গরম করার জন্য? এটাতে খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন এবং গ্রিল করতে পারবেন। রান্না করা যাবে, গ্রিলও করা যাবে। হ্যাঁ, গ্রিলও করা যাবে মাইক্রোওভেনে। এছাড়া হচ্ছে ভাই, আমরা যে ফ্রিজে যে খাবারটা রাখি, আচ্ছা, ডিপ ফ্রোস্ট, এই খাবারগুলো কিন্তু আপনি এটার মধ্যে একদম দিয়ে গালায় ফেলতে পারবেন। আচ্ছা, দেখেন আমরা যখন মাংস বের করি, ফ্রিজে রাখলে কিন্তু 1-1.5 ঘন্টা সময় লাগে খুলতে মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। এই মাংসটা কিন্তু একদম অ্যাকুরেট খুলে যাবে। মানে সেই কাজটাই করতে পারবেন 1 থেকে 2 মিনিটের মধ্যেই। 1 থেকে 2 মিনিটের মধ্যে। এখানে কিন্তু আরো অনেক ধরনের অপশন আছে। এখানে অনেক দেওয়া আছে। আপনি 1 থেকে 10 মিনিট পর্যন্ত টাইম সেটআপ করতে পারবেন, এর থেকে বেশি প্রয়োজন হলে বেশি। আর প্রত্যেকটা অপশন কিন্তু এখানে সুন্দরভাবে লেখা আছে। এছাড়া আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব। আর যদি আপনারা সরাসরি আসেন, আমরা সরাসরি আসলে কিন্তু আপনাকে বুঝাই দিব। আচ্ছা, এখানে আমরা কিছু অপশন দেখাই। এখানে বেভারেজ স্যুপ, মানে ওয়েট ডিপ ফ্রোস্ট, দেশি মশলা ফিক্স, স্টিম কুক, মানে সব ধরনের খাবারও কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এবং তান্দুরি ডিশেস দেখেন, এক একটা কিন্তু এক এক ল্যাঙ্গুয়েজে লেখা আছে সুন্দরভাবে এবং সহজভাবে, যেটা আপনার বুঝতে খুব ইজি হবে। আর এখানে কিন্তু মোটামুটি আমরা আজকে 3টা ব্র্যান্ড রাখছি। একটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের রাখছি, একটা হচ্ছে শার্প, আর একটা হচ্ছে মিয়াকো। তিনটাই কিন্তু ওয়ার্ল্ড ব্র্যান্ড এবং সারা বাংলাদেশে খুবই প্রচলিত একটা ব্র্যান্ড। কত লিটার ক্যাপাসিটি? এখানে হচ্ছে আমাদের 20 লিটার আছে, 23 লিটার আছে এবং 25 লিটার আছে। 20, 23 আর 25। হ্যাঁ, যাদের ছোট ফ্যামিলি তারা 20 লিটার নিতে পারে রেগুলার ইউজের জন্য। এটা হচ্ছে 20 লিটার। হ্যাঁ, 20 লিটারটা। আর এখানে হচ্ছে এটা 23 লিটার। এটা 23 লিটার, 23 লিটার। আর এটা হচ্ছে 25 লিটার। 25 লিটার। আমি লিটার ক্যাপাসিটি, প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু একসাথে বলে দিব। আমি একটু আপনাকে ভিতরের পার্টগুলো দেখাই দিই। যেমন এই যে মিয়াকোটা আমি দেখাই দিই, এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম। এটার মধ্যে কিন্তু সেম একটা পুশ অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপডেট। এই যে দেখেন, এটা বের করে নিলাম। এখানে আপনি কি কি পাচ্ছেন? একটা পাচ্ছেন ইনস্ট্রাকশন বই। আচ্ছা, এছাড়া হচ্ছে একটা গ্রিল স্ট্যান্ড পাচ্ছেন। ওকে, আর নিচে একটা প্লেট থাকবে, ওভেন প্লেট, যেটা হচ্ছে আপনি খাবারটা দিয়ে সুন্দরভাবে গরম করতে পারবেন। এবং ভিতরের যে পার্টটা আপনি একটু দেখেন, আচ্ছা, এখানে কিন্তু ফুল সিরামিক করা। আগের যেগুলো ছিল এগুলো ছিল স্টিল কালার। আচ্ছা, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ এখন সিরামিক করে নিয়ে আসছে। আচ্ছা, ওকে। এটা হচ্ছে মিয়াকোর মধ্যে 20 লিটার হ্যান্ডেল। নিচেরটা দেখি আমরা। আর নিচেরটা হচ্ছে 23 লিটার পুশ সিস্টেম। এটা হচ্ছে পুশ সিস্টেম আপডেটটা। এটার মধ্যে কিন্তু সেম জিনিস, একই জিনিস আপনি পেয়ে যাবেন। গ্রিল স্ট্যান্ড, ওভেন প্লেট এবং রিং, এবং ভিতরের স্পেসটা দেখেন ভাই আপনি কত বড়। দেখেন, এটা হচ্ছে 23 লিটার। এটা হচ্ছে 23 লিটার সাইজ এবং সম্পূর্ণ অটো। আপনি জাস্ট এটার মধ্যে খাবার দিয়ে চলে যাবেন যে কোনো কাজে, আইসা দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ওকে। পাশাপাশি এই যে পাশাপাশি মিয়াকোর মধ্যে এখানে আরেকটা মডেল রাখছি, এটাও হচ্ছে 20 লিটার পুশ সিস্টেম। এই যে সুন্দর এক পুশে খুলে যাবে। এবং লুকটা দেখেন, জাস্ট আপনি সবকিছু সেম থাকবে। হ্যাঁ, লুকটা দেখেন কত সুন্দর। দেখেন, আমাকেও কিন্তু দেখা যাচ্ছে। এবং নিচে এটা হচ্ছে 25 লিটার। প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে দেখেন অটো কুক লেখা আছে, মাইক্রোওয়েভ লেখা আছে, গ্রিল কম্বো লেখা আছে। মানে আলাদা আলাদা অপশন। একবারে বুঝতে আপনার সহজ হবে। টাইম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন। এছাড়া কুইক স্টার্ট দিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে এই যে আমরা এবং স্পেসের যে বিষয়টা আমি আপনাকে দেখাই ভাই, আমরা কিন্তু অনেকে চিন্তা করি আমরা এরকম বড় সাইজের বল কি দিতে পারবো কিনা। আপনি খুব সহজেই কিন্তু এরকম বড় সাইজের বল দিতে পারবেন। আমি একটু বের করে দেখাই দিই। এই যে শার্পের এটা কত লিটার? এটা হচ্ছে 25 লিটার। যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু 25 লিটারটা নিতে পারে। এই যে দেখেন, এই বলটা আমি পুরোটা দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর কতটুকু স্পেস আছে আপনি একটু দেখেন। এরপরও কিন্তু এর চেয়েও আরেকটা বড় সাইজ, কিন্তু একটু বড় দিতে পারবো, কারণ এটা তো ঘুরবে ভিতরে। তো আমার একটা পরিমাণ মতো সাইজ দিতে হবে। এই যে কত বড় সাইজেরটা দিছে, একদম 32 সেম পর্যন্ত আপনি এটার মধ্যে দিতে পারবেন। 32 সেন্টিমিটার। হ্যাঁ, মানে পুরা 8 লিটার পর্যন্ত দেওয়া যাবে এটার মধ্যে। এটা হচ্ছে শার্পের।
শার্পের হচ্ছে এটা 72 মডেল 72 মডেল। আমি প্রাইসে চলে যাব প্রত্যেকটা। স্যামসাং এটা কত লিটার? হ্যাঁ স্যামসাং এটা হচ্ছে আপনার 20 লিটার। 20 লিটার আমাদের কাছে স্যামসাং এর আপনি 20 লিটার পাবেন, 23 লিটার পাবেন এবং হচ্ছে 28 লিটার কনভেকশন সহ পাবেন। আমাদের হচ্ছে জায়গার স্বল্পতার কারণে আমরা সবগুলো এখানে শো করতে পারিনি, কিন্তু আপনারা যদি বলেন, যদি সরাসরি আসেন আমরা তো দেখাতে পারবো। এছাড়া যারা না আসতে পারবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস এন্ড ডিটেইলস আমরা দিয়ে দিই। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটার আপনি পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, ঠিক করে দেব, কোনো টাকা লাগবে না। আচ্ছা, এখন প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে? প্রাইস হচ্ছে ভাই আমাদের স্যামসাং যেটা আছে, আচ্ছা 20 লিটার, এটার প্রাইস একেবারে ধামাকা ভাই। আমি আস্কিং প্রাইসে যাব না, যেটা মানে আমাদের রেগুলার রেট, একদম অফার যেটা থাকবে এটা হচ্ছে আপনার 12,600 টাকা। 12,600 টাকা স্যামসাংটা। আচ্ছা, এটা হচ্ছে 20 লিটার সাইজ। আচ্ছা, তারপরে যেটা আছে মিয়াকো 20 লিটার, মিয়াকোর 20 লিটার হ্যান্ডেল সিস্টেমটা। আচ্ছা, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা পছন্দ এবং প্রয়োজন। এটার প্রাইস দিতেছে আমরা মাত্র 10,500 টাকা। 10,500 টাকা। আচ্ছা, তার নিচে মিয়াকোর আরেকটা 20 লিটার আছে, এই যে আরেকটা মডেল 23 লিটার, সরি 23 লিটার। আচ্ছা, 23 লিটারের প্রাইস দিতেছে আমরা মাত্র 12,500 টাকা। 12,500 টাকা। আচ্ছা, 23 লিটার আরেকটা মডেল আছে, 23 লিটারের মধ্যে আরেকটা মডেল আছে, এই যে এটা পুশ সিস্টেম। আচ্ছা, এটা দিতেছে হচ্ছে আমরা 12,000 টাকায় মাত্র। এটা মডেল হচ্ছে H3। আচ্ছা, এটা দিচ্ছি আমরা 12,000 টাকায়। আর যেটা হচ্ছে মিয়াকোর মধ্যে 25 লিটারের প্রাইস দিতেছে আমরা মাত্র 14,000 টাকায়। 14,000 টাকা। এটার স্পেসটা একটু দেখেন ভিতরে, এটা হচ্ছে 25 লিটার। আচ্ছা, তো এইগুলো অর্ডার করার সিস্টেমটা কি ভাই? অর্ডার প্রসেস হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই ঘরে বসে মালটা পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে যারা শোরুমে এসে সরাসরি দেখে কিনতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। আর শোরুম ভিজিট করলে কিন্তু আপনি এর ব্যতীত আরো অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, যেমন আমাদের হচ্ছে কিচেনের চুলা, গ্যাস ওভেন, ডিশ ওয়াশার, অনেক আইটেম আছে। যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।